আসসালামু আলাইকুম বন্ধুরা। তো একটি ফাস্ট চার্জিং সুপার ফাস্ট চার্জিং অ্যাডাপ্টার রিপেয়ার করলাম। তো এটি স্যামসাং এর 25 ওয়াটের চার্জার। তো ভাইটি দিয়ে গিয়েছিল এবং বলল যে ভাই চার্জ হতে হতে হঠাৎ করে আর চার্জ নিচ্ছে না। তো আমি চার্জারটি খুলে দেখলাম যে ভিতরে যে ফিউজ ছিল আমাদের ফিউজটি পুড়ে গেছে, হয়তো শর্ট সার্কিট হয়ে। আর যে হাই ভোল্টেজ যে ক্যাপাসিটরগুলো ছিল, এতে দেখতে পাচ্ছেন এই যে 22 মাইক্রোফ্যারাডের যে 400 ভোল্টের যে ক্যাপাসিটর, এই ক্যাপাসিটরটা ফেটে গেছে। আরও একটা ক্যাপাসিটর ছিল, সেটাও ফেটে গেছে। তো আমি ক্যাপাসিটর দুইটা রিপ্লেস করে দিয়েছি এবং ফিউজ জাম্পার করে দিয়েছি। তো আলহামদুলিল্লাহ আমাদের চার্জারটি কমপ্লিট। তো চলুন আমরা এটি চেক করে দেখি। তো এটি আমি এখন লাগাবো, এসি ইন করবো। তো বন্ধুরা, এটা কিন্তু পিডি চার্জার, অর্থাৎ পাওয়ার ডেলিভারি একটি চার্জার। তো এটা আমরা এখন চেক করব। তো আমি এই যে কেবলটা ইনস্টল করব, এখানে দেখতে পাচ্ছেন দুইটাই কিন্তু টাইপ সি টু টাইপ সি পোর্ট, অর্থাৎ পিডি পোর্ট। তো এটা আমি এখন এসি ইন করবো, আর আপনারা চার্জারের মোবাইলের দিকে খেয়াল করুন। আমি এই যে চার্জিং ইন করলাম, এসি ইনপুট। তো দেখতে পাচ্ছেন আমাদের চার্জ দিচ্ছে। তো আমাদের চার্জারটি কমপ্লিট। ধন্যবাদ সবাইকে।